রাতের মহাকাশ, যেটাকে আমরা খালি চোখে দেখতে তো পাই কিন্তু শুনতে পারি না। আজ পর্যন্ত প্রতিটা দেশ তাদের বৈজ্ঞানিক থেকে শুরু করে কোটি টাকা পর্যন্ত খরচা করেছে পৃথিবীর বাইরে মহাকাশে রহস্যের সমাধানের জন্য। আর এই অনুসন্ধানের জন্য পৃথিবীর বহু জায়গায় বসানো হয়েছে বিরাট আকৃতির রেডিও টেলিস্কোপ, যাতে পৃথিবীর বাইরে থেকে আসা যে কোনো রকম সিগন্যাল আমাদের মানব সভ্যতা পর্যন্ত সহজেই পৌঁছাতে পারে। আর এই অনুসন্ধানে বিগত কিছু বছরে পৃথিবীর বাইরে থেকে এমন কিছু শব্দ এসেছে যেগুলো শোনার পর নাসার বৈজ্ঞানিকদের কপালেও চিন্তার ছাপ দেখা গেছে। এমন কোন শব্দ যা বর্তমানের আধুনিক বিজ্ঞানকেও ভাবতে বাধ্য করছে? আবে জলদি বল, কাল সুবে পনভেল নিকলনা। আর আরেকটা জিনিস, এই ভিডিওতে ব্যবহার করা প্রতিটা শব্দ নাসা অফিসিয়ালি পাবলিশ করেছে, যা কোনো রকম এডিট ছাড়া ব্যবহার করা হয়েছে। তো চলো তাহলে এক্সপ্লোর করা যাক দ্য মোস্ট স্ট্রেঞ্জ সাউন্ডস ইন স্পেস। কারণ যখন জানবো আমরা, তবেই তো মানবো আমরা। A rocket has lifted off from California on a mission to deliberately smash a spacecraft into an asteroid. NASA's dark... Medicine, communications and electronics. We own... প্রথমেই আছে জুপিটারের গ্যানিমেড। 1977 সালে নাসা ভয়েজার 2 নামক একটি স্পেস প্রোব আমাদের সোলার সিস্টেমের গ্রহদের রিসার্চের জন্য পাঠিয়েছিল। যখন এটি জুপিটার অর্থাৎ বৃহস্পতি পর্যন্ত গিয়ে পৌঁছায়, তখন জুপিটারের চাঁদ গ্যানিমেড থেকে এমন কিছু রেকর্ড হয় যা এর আগে সৌরজগতে কখনো শোনা যায়নি। রিসার্চারদের ধারণা এই আওয়াজ এমন কোনো ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভের যার থেকে পোলার লাইট তৈরি হয়। যেভাবে পৃথিবীর দুই গোলার্ধে মেরু আলো দেখা যায়, হতে পারে জুপিটারের চাঁদ গ্যানিমেডেও পোলার লাইটের কারণে এরকম অদ্ভুত সাউন্ডের সৃষ্টি হয়। এখানে একটা প্রশ্ন আসতে পারে, মহাকাশে তো কোনো রকম আওয়াজ শোনা যায় না, তাহলে এটাকে রেকর্ড করা হলো কিভাবে? এটা ঠিক যে স্পেসে যাওয়ার সাথে সাথে কানে কোনো রকম শব্দ আসে না। মহাকাশে যদি অ্যাস্ট্রোনটদের সামনে কোনো প্রকার বিস্ফোরণও হয়, সেটা তারা দেখতে তো পাবে কিন্তু শুনতে পাবে না। শব্দ, যেটা আমাদের কান পর্যন্ত পৌঁছানোর জন্য অ্যাটমসফিয়ার আর হাওয়ার প্রয়োজন হয়, আর এই দুটো জিনিসই স্পেসে অনুপস্থিত। এই কারণেই মহাকাশে কোনো রকম আওয়াজ শোনা যায় না। মহাকাশে সাউন্ড ওয়েভ তো ট্রাভেল করতে পারে না, কিন্তু ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ খুব সহজেই চলাচল করতে পারে। আমাদের কান সেই ওয়েভ শুনতে পারে না, কিন্তু ভয়েজার 2 এটা রেকর্ড করে পৃথিবী পর্যন্ত পাঠিয়েছে, যা আমরা ডিকোড করে শুনতে পারি। ব্ল্যাক হোল, যা বর্তমানে মহাকাশের অন্যতম সবচেয়ে বড় রহস্য। এটা এমন এক ভয়াবহ বস্তু যা সমগ্র সৌরজগৎকেও খুব সহজে এক নিমেষে গিলে ফেলতে পারে। প্রথমবার কোনো বৈজ্ঞানিক যখন ব্ল্যাক হোলের ওয়েভ রেকর্ড করার চেষ্টা করেন, তখন যা ফলাফল এসেছিল তা সত্যিই ভয়াবহ। যে সাউন্ডটা এই মুহূর্তে শোনা গেল, সেটা দুটি ব্ল্যাক হোলের মধ্যে সংঘর্ষের ফলে সৃষ্টি হওয়া গ্র্যাভিটেশনাল ওয়েভ, যা পরবর্তীকালে সাউন্ড ফর্মে কনভার্ট করে এই রেজাল্টটি পাওয়া যায়। কসমিক রোর। শুনে মনে হতে পারে এটা কোনো সিংহের গর্জন করার কথা বলা হচ্ছে, আর এমনটা মনে হয়ে থাকলে খুব একটা ভুল হবে না। কারণ রেকর্ড করা থেকে আজ পর্যন্ত বৈজ্ঞানিকরা এই সিগন্যালটাকে অডিবল ফরম্যাটে কনভার্ট করার অনেক প্রচেষ্টা করেছে, কিন্তু এত হাইলি অ্যাডভান্স টেকনোলজি থাকার পরেও আজও এই সাউন্ড ওয়েভটাকে মানুষের কানের শোনার উপযুক্ত করা যায়নি। আসলে এটার ফ্রিকোয়েন্সি এতটাই বেশি যে কোনো সাধারণ মানুষ যদি এটা শোনারও চেষ্টা করে, তাহলে কিছু সেকেন্ডের মধ্যেই তার কানের পর্দা ফেটে যাবে। আর ঠিক এই কারণেই এটাকে কসমিক রোর নাম দেওয়া হয়েছে। আর এই সাউন্ডের ক্ষেত্রে সবচেয়ে ইন্টারেস্টিং বিষয়টি হলো, বৈজ্ঞানিকরা মনে করেন যে এই সিগন্যালটি বিগ ব্যাং এর সময়। হ্যাঁ, ঠিক শুনেছো, সেই বিগ ব্যাং যার জন্য আজ থেকে 14 আরব বছর আগে আমাদের ইউনিভার্সের সৃষ্টি হয়েছিল। আর মনে করা হয় যে বিগ ব্যাং এর সময়কালের আশেপাশে এমন কিছু ছিল যার থেকে এই ভয়ানক শব্দের সৃষ্টি হয়েছে।
FRB 121102। এই সিগন্যালটি সায়েন্টিস্টদের দ্বারা 2012 সালে রেকর্ড করা হয়। 5 বছর ধরে এটার উৎস খোঁজার পর তারা পায় যে 90 দিনের জন্য এটা থাকে আর 67 দিনের জন্য এটা রাডার থেকে অদৃশ্য হয়ে যায়। কিন্তু আজ পর্যন্ত জানা যায়নি এই অদ্ভুত সিগন্যালটি কোথা থেকে এবং কিভাবে এসেছিল। বৈজ্ঞানিকদের একাংশের ধারণা এটি মহাজগতের অন্য কোনো সভ্যতার থেকে আসা সিগন্যাল, যা কোনো কারণে বহু আলোকবর্ষ অতিক্রম করে পৃথিবীতে এসে পড়েছে। আর অনেকেরই মতে এটা অস্বাভাবিক কোনো মহাজাগতিক ঘটনা, যা আজও প্রমাণ করা যায়নি। তো বন্ধুরা, আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো? তোমাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক, শেয়ার এন্ড চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের রোমাঞ্চকর এক্সপ্লোরেশন নিয়ে। ততক্ষণের জন্য গুড বাই, স্টে টিউনড এন্ড টাটা।